এই যে রাকিয়ান, হ্যালো বলো। হ্যালো, এখন তুমি কি বানাবা? আমি বানাবো একটা পিঠা। একটা কম ব্ল্যাক ঠিক আছে, কালো কালো আর তাহলে নাও। আগে তুমি কাঁচামরিচ দিয়ে বানানো। কাঁচামরিচ দিয়ে কর্নফ্লেক্স বানায় কেউ? আম্মু, এটা কি? এটা দুধ। হ্যাঁ, দেখবি সাদা সাদা। এখানে আমাদের কি লাগবে? খুলতে পারছো না? তুমি পারবা না। আচ্ছা, দুধ, পানি, চিনি আর কর্নফ্লেক্স। আর কমপ্লেক্স চামিচ। ঠিক আছে, তো তুমি কি নিচ্ছ? খুলতেই তো পারতেছো না, তাই না? মাকে একটু সাহায্য করবো? ঠিক আছে, মা একটু সাহায্য করে দিলাম। হ্যাঁ, ঠিক আছে, এখন কি নিবা? গোলাপি চিনি। আচ্ছা, একটা দুধের ডিব্বাটা লাগিয়ে নাও। ব্যাস, ঠিক আছে। আর না আর না, বেশি মিষ্টি হয়ে যাবে। এখন কি করতে হবে? পানি। দাঁড়াও, এখানে দাঁড়াও। গ্লাসটা রাখো। এটা কি খাবি? এই যে, এখন কি করতে হবে? লাগা দাও। এখন কি দিবে এটার মধ্যে? এবার মুখ খাটটা দাও। আচ্ছা, মা একটু সাহায্য করি। হ্যাঁ, এখন সবাইকে দেখাও এটা কি হলো তোমার। হুম, বলো। হুম, এবার দেখাও। হুম, এখন এটা কি করবে রাকিয়ান?